মালিক, এটা তুমি কি করছো? আমার পেট এভাবে কাটছো কেন? মালিক, আমার বাচ্চাদের থেকে আমাকে আলাদা করে দিও না। মালিক থামো, অনেক হয়েছে, আর একটু বড় হলে তো আকাশ ছুঁয়ে যাবে। মালিক, তুমি আবার কালো পটির মতন এটা আবার কি দিচ্ছ? মালিক, এই বিচ্ছিরি রঙের এটা আবার কি দিচ্ছ? আমি তো নষ্ট হয়ে যাচ্ছি। মালিক, ও মালিক, কই তুমি? দেখো 2 মিনিটের মধ্যে এদেরকে জুস বানিয়ে ফেলেছি। বন্ধুরা, মালিক তো দারুণ একটা জুস বানিয়েছে। মালিকের জন্য লাইক সাবস্ক্রাইব করে দাও।